হ্যালো বন্ধুরা, কি হবে যদি মার্কেটে অ্যাভেলেবেল অর্ডিনারি হেলিকপ্টারের সাথে প্রফেশনাল আরসি হেলিকপ্টারের এক্সপেরিমেন্ট করা হয়। আপনাকে জানিয়ে দিই, এই আরসি হেলিকপ্টারগুলিকে বিদেশে লাখ লাখ টাকার বিনিময়ে রেসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এই এক্সপেরিমেন্টটি করেছেন মিস্টার ইন্ডিয়ান হ্যাকার। দেখুন, প্রথম যখন অর্ডিনারি হেলিকপ্টারটিকে আকাশে ওড়ানো হলো তখন সেটির কন্ট্রোল ঠিকঠাক কাজ না করার ফলে সেটি বারবার মাটিতে আছড়ে পড়তে থাকে, কিন্তু আরসি হেলিকপ্টারটিকে যখন আকাশে ওড়ানো হলো তখন সেটি প্রচুর স্টেবল কন্ডিশনে ওড়ার সাথে সাথে খুবই একটি মনোরম দৃশ্য তৈরি করলো।